ना करिए केने पुरो पुरो तुम बोला लुखे ना गेछो ओई देख ओई ओई ना कर जाय तो ना हो चले गए ना हो चले गए छनी हाय मरे जाबो ना हो चले गए छनी ये नाइन करते नागरो हाथ दे दिस ना दादा देख ओमा खाय देड़ी आजे अभी हमें तो नहीं दाओ। देवना, तो नागौर, होइ जाक, पाखीर मोतर उड़े जाच, होइ जाक। हमारे उड़े जाए पी, जड़ार, पाखी को। ওই নানা করে ধরে না দিলে আমি পাগল হই যাব দিদি গো আমার উড়ি যায় পিয়ার পাখি দিদি গো আরে ও দিদি ধরে দেই গো ওরা আমি না দাঁড়া আমি দেখি ধরে ওই পাখি না ধরে না দিলে পাগল কব মরা দিদি গো আমার উড়ি যায় পিয়ার আমার উড়ি যায় তোর পাখি দিদি গো আরে ও দিদি তোরে দেখো তো তোরা ওই পাখি না ধরে না ¡Gracias!
তুমি এনে দিয়েছো খুব ভালো হচ্ছে ঝড়ের উপর থেকে একদম ঝড় চলে গেল দিদি ও এই শুনো বল তোমার খুব পরিশ্রম হয়েছে হ্যাঁ পরিশ্রমের উপরে কষ্ট হয়ে গেছে তারে তুমি এখান থেকে যাবার যাও না না তোরা দুজন কি বলবি বলে নে আমি দোকানে একটা নিমিষ্টিক নেব নিমিষ্টিক ও দোকানদার তোমারে নাম বলতোমার নিমিষ্টিক কত তোমারে দুই বারে করো ও দিদি আমি বলছিলাম কি তুমি যখন আমার এখানে ধরে নিয়ে এসেছো এবার তোমার খুব পরিশ্রম হয়েছে তুমি এখন একটু এসো আমরা দুজন কিছু গল্প করব কেন বলি তোমাদের এত জ্বালা ধরতে কেন বলো দিদি কারণ তুমি বয়সের বড় তোমার পরিশ্রম হয়েছে তুমি যাও এসো বাবা তো তোমরা কি বলবো বলো একটু লজ্জা পায় না বলো আমরা তোমার ছোট ভাইয়ের মতো না বাবা লজ্জার ভান্ডা রাখো যাও তুমি এখন এসে যাও ঠিক আছে পারে তো না আজ ঝক করে চলা ঝক করে মা গো এই নজর খারাপ এই লঙ্কা পোড়া আছে ও দিদি মনে হয় ফুটকেলা ঝক হবে লঙ্কা পোড়া আছে লঙ্কা চকি ডলে দেবো বিয়ারা করলে আর মুসকুমে চলে যাচ্ছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বেহুলা এই দেখো দিদি চলে গেছে এবার কাছে এসো কথা বলো এ কি প্রিয়া আমার সঙ্গে কথা বলছো না আর দিদি চলে গেছে বেহুলা তুমি আমার অভিমান করলে আমি বুঝতে পেরেছি তুমি আমার ভালোবাসো না তাই না আমি তোমাকে কটু কথা বলেছিলাম বলে প্রিয়া তুমি তো বলেছিলে বাঁচতে হলে তুমি আমি একসাথে বাঁচবো মরতে হলে তুমি আমি একসাথে মরবো কেন তুমি দূরে দাঁড়িয়ে কাছে এসো প্রিয়া আর তুমি কথা বলবো না আর তুমি ভালোবেসে বড় ভুল করে ফেলেছো জানো প্রিয়া তাই তোমাকে কি বলে জানো প্রিয়া আজ জীবনে ভালো আজ জীবনে ভালো শুধু ব্যথার মালা পরেছি ভুল করেছি তোমার ভালোবেসে বড় ভুল করেছি তোমার ভালোবেসে শান্তি খাও তুমি তোমায় ভালোবেসে
আর আমি বাঁচতে চাই না, আমি এই জীবন আমি বাঁচতে চাই না জানো, এমুক আমি তোমাকে দেখাতে চাই না, তাই এই জীবনটা আমি আজ আমার নদীর জলে বিসর্জন দিতে চললাম। কেমন করে ভালোবাসো বলো না প্রিয়া, তুমি শুনবি বলো না গো, আমি তোমাকে কেমন ভালোবাসি বলো প্রিয়া বলো। আকাশের সূর্য, আকাশের সূর্য আছে যতদিন মানে তুমি যে আমার সত্যি আরে কাঁদো নাই, তুমি যে আমার প্রিয়া এই মনে হয় সত্যি আকাশের সূর্য আছে যতদিন তোমরা যে যার মতন চলে গিয়ে ভুলে যেতে পারো। আচ্ছা তাহলে দাও ধরুন রাজি
আমি রাজি দেউলা আমি রাজি ও মা এর গা তো পালকি দিছে দাদ দিদি বলছিলাম কি মালা বদল করতে গেলে বাজারের মাঝি একজনকে সাক্ষী রাখতে হয় বাজারে এতগুলো লোক আছে সবাই তো মালা নিয়ে আসেনি ওরা তো দেখতে এসেছে কিন্তু আজ সাক্ষী হতে তোমাকে তাহলে তুমি সাক্ষী আমি সাক্ষী হইলাম পেহুলা দেখো দিদি মালা দিয়েছে তোমার আমার বদল করার জন্য তাই তোমার কি বলি জানো প্রিয়া আমি পরিয়ে দেব আজ তোমার গলে এই দিদি দাওয়া মালা দিদি দাওয়া মালা আমি পরিয়ে দিলাম দিদি দেওয়া মালা গো দিদি দেওয়া মালা আজ পড়িয়ে দেব তোমার গলে পড়িয়ে দেব তোমার গলে দিদি দেওয়া মালা গো দিদি দেওয়া মালা আমি পড়ি এই যে ফুলের মালা শুকিয়ে যাবে আর আমাদের কবে বিবাহ হবে আর আমাদের রাজরাজের ব্যাপার আর তুমি ছোট জাত হয়ে তুমি কেন মন করে যাবে ওই রাজপথে মালা দিতে না আমার বিশ্বাস হচ্ছে না আমার মনে হয় তোমার মধ্যে কোনো লুকোচুরি আছে তুমি সত্য কথা বলো তুমি কে আমার সত্য পরিচয় শুনে জানতে চাও আমি তোমার সত্য পরিচয় জানতে চাই খনিকক্ষণ করে অপেক্ষা আমার সত্য পরিচয় উভয়ই জানতে পারবে জানো প্রিয়া একটা হাড়ির মেয়ে আমাদের কবে বিবাহ হবে তিনি আমাদের মালা নাকি পৌঁছে দেবে জানো খুব দুষ্ট বেহুলা লক্ষ্মীদার একটি বার পশ্চাতে তাইকে দেখো আমাকে তোমরা চিনতে পারো কি না যদি পায় প্রজাতি ভুবন মাঝে দেবী বলে খ্যাত হব স্বর্গধাম তুমি এত পূজার কাঙালি আমি যে বড় পূজার কাঙালি শিবের কন্যা হই শেষে তুমি নোংরা বাজার পরিষ্কার করলে মা
আমি তোমাকে কটু কথা বলেছিলাম, আমি তোমাকে বলেছিলাম চাপতে পিনে চামড়া ছড়ো মাগো, আমায় তুমি ক্ষমা করে দাও মা, আমি তোমাকে চিনতে পারিনি মা। আমি ক্ষমা করে দিয়েছি বাবা। মাগো দাও মালা। আরে শুনো, এই যে আমার পরিচয় জানতে পারলে, তোমরাও ভয় ছাড়া কেউ দেখতে পাইনি না আমাকে মা। বেশ মাগো, এ পরিচয় তোমরা গোপন রাখবে। তাই হবে মা, কিন্তু মাগো বেহুলা ছাড়া আমি প্রাণে বাঁচবো না, বেহুলার সাথে আমার বিবাহ হবে তোমার। আমি কথা দিলাম তোমাদের উভয় হবে বিবাহ, আবার সেই দেখা হবে বিবাহর ছাতনার তলাতে। বেশ তাই হবে মা, তুমি যাওয়ার সময় আমাদের উভয়কে তুমি আশীর্বাদ করবে না মা। আশীর্বাদ? অনেক তো কটু কথা বলেছি। আশীর্বাদ কি আশীর্বাদ করব রে বাবা, আমি আশীর্বাদ করি তোমাদের মনোবাঞ্ছা পূরণ হোক বাবা, পূরণ হোক। বেহুলা কুমার, আমি আমি আমার মায়ের কাছে 7 দিনের জন্য বিদায় নিয়ে এসেছিলাম জানো। 7 দিন হয়ে গেছে আমার মায়ের, আমি হলাম স্বর্ণ লখাই রাজ প্রাসাদের, আমি হলাম আলো জানো, এই 7 দিন অন্ধকার হয়ে পড়ে আছে কুমার, আমি এখন আছি প্রিয়া। কুমার আমার তুমি ভুলে যাবি না তো কুমার? না কো না, মা যখন আমাদের সাক্ষী আছে তোমার আমার বিবাহ হবে বেহুলা, আমি আসি। কুমার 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 কুমার, আমি যেমন তোমার দিদি ছিলাম হ্যাঁ তেমনই দিদি রইলাম। বেশ যা পুতুল কিনে নিয়ে আয়। পুতুলের টাকা আমার দিদি দেবে। কে দিদি? হ্যাঁ আমি কোথা দেব কি? ওই টাকা দাও। আমি দোকানদার, আমি কথা বলি, আমার পুতুল কথা বলবে? কথা বললা আমার সন্ধ্যা পুতুল কথা বলো রে, আমার সোনার পুতুল নেই আগবা কথা বলো রে, তোরে লাগিয়া কালা পুতুল, তোরে লাগিয়া কালা পুতুল কালা বাজারি, সোনার পুতুল নেই আগবা কথা বলো রে, আমার সোনার পুতুল নেই আগবা কথা বলো রে, আমার সোনার পুতুল একবার কথা বলো রে। হ্যালো হ্যালো, এই হারিনীর গান সন্তুষ্ট হইয়া উত্তর দেখায় নিবাসিস চাঁদ নস্কর এই হারিনীকে 10 টাকা উপকার করলো, একটি গান আবেদন রাখছি আমরা। যাক একটি বাউল গান গাইছি। আজ জন্ম ফিরে আসিনি আ
পারিব ধারিনি মাকে আমি দেখিনি গর্ব ধারিনি মাকে আমি দেখিনি জন্ম দিয়ে চলে গেল I'm